ধীরে ধীরে এগিয়ে আসছে মৌসুমি বায়ু। এই জুন মাসে দেশে ভারী বৃষ্টিপাত, বন্যা ও ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে এমনটাই জানা গেছে। আগামীকাল থেকে দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে একটানা ভারী বর্ষণ শুরু হতে পারে। এরই মধ্যে মৌসুমি বায়ুর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাত শুরু হয়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে চলতি জুন মাসে দেশে বন্যার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বন্যার পাশাপাশি দেশের কোথাও কোথাও মৃদু দাবদাহ বয়ে যেতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, এ মাসে বঙ্গোপসাগরে 1 থেকে 2টি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি মৌসুমী নিম্নচাপে পরিণত হতে পারে। ভারী বৃষ্টির কারণে দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল, উত্তর মধ্যাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু স্থানে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। জুন মাসের প্রথম 10 দিনে সারা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষার বিস্তার ঘটতে পারে। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ বলেন, সাধারণত ভারতের আসাম ও মেঘালয়ে ভারী বৃষ্টি হলে এর প্রভাবে বাংলাদেশে বন্যা দেখা দেয়। এ মাসের প্রথম দিকে ওই অঞ্চলে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, ফলে দেশের কয়েকটি স্থানে স্বল্পমেয়াদী বন্যা হতে পারে।